আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আইটেম অনুযায়ী আমাদের কাজের রেট। আমাদের কনস্ট্রাকশন কাজে আমরা চুক্তিতে না দিয়ে যখন আইটেম অনুযায়ী কাজ করাবো কোনো মিস্ত্রি বা শ্রমিক দিয়ে, তখন আমাদের রেটটা কীরকম হবে সেটা আমরা আজকে আলোচনা করব। সাধারণত লেআউটে কত টাকা খরচ হয়, মাটি কাটা, মাটি তরমুজ বা ব্রিক সোলিং বা মাটি ভরাট, আমাদের বিম, কলাম, সিঁড়ি, ছাদ ঢালাই, আমাদের গাঁথনিতে, লিন্টেল ঢালাইয়ে বা আমাদের দরজা জানলার যে কাজগুলো আছে প্লাস্টারিংয়ে কোথায় আসলে কত টাকা খরচ হয়, আমি সেগুলো আজকে একটা একটা করে একটা এভারেজ ধারণা দেবো এবং মোটামুটি একটা আপনার আইডিয়া পাবেন আপনি মিস্ত্রিকে আসলে কত টাকা দিলে আপনিও ঠকবেন না, উনিও ঠকবে না। তো আপনার কনস্ট্রাকশন কাজগুলো যখন আমরা ভাগে ভাগে করব, তখন আমাদের কাজের রেটটা একটা বিস্তারিত ধারণা দেবো। তার আগে কিছু কথা হচ্ছে যে আপনি মিস্ত্রিকে কাজ দেওয়ার সময় কিছু বিষয় থাকে যে আসলে কাজ করার সময় যে যন্ত্রপাতি লাগবে সেটা কে দিবে, শাটারিংয়ের বাঁশ কাঠ কে দিবে না দিবে, সেই বিষয়গুলো চুক্তিতে ক্লিয়ার করে নেওয়ার পরে হচ্ছে রেট। কারণ যন্ত্রপাতি যদি আপনি দেন তাহলে এক রেট হবে, মিস্ত্রি দিলে আরেক রেট হবে। তো রেটগুলোর আগে আপনি কয়েকটা বিষয় কনফার্ম করে নিতে হবে। প্রথমে সেটা হচ্ছে যে কাজ চলাকালীন সময় যদি নতুন কোনো সমস্যা হয় সেটা কে সমাধান করবে, সেটা আসলে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। তাছাড়া আপনারা আসলে একটা লিখিত চুক্তি করে নিলে বেটার হয়। যখন মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে আপনার কাজটা দিবেন, সেখানে একটা লিখিত চুক্তি করে নেবেন। লিখিত চুক্তির মধ্যে যে বিষয়গুলো উল্লেখ রাখা উচিত, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ কমপ্লিট করে দিতে হবে। কাজ করব কিন্তু আমি অতদিন লাগাবো, 3 মাসেরটা 6 মাস লাগাবো, সেক্ষেত্রে আপনার অনেক টাকা লস গুনতে হবে। এই জন্য একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে আপনার কাজ কমপ্লিট করতে হয়, একটা টাইম ফ্রেম নির্ধারণ করতে হবে। তারপরে যে মালিক আছেন বাড়ির, তিনি আপনার স্ট্রাকচারাল রড, শাটারিং, ঢালাই, ইটের গাঁথনি, প্লাস্টার, এই কাজগুলোর জন্য যে মালামাল লাগে সেগুলো দিবেন, কিন্তু লেবার, মিস্ত্রি, যন্ত্রপাতি, খুচরা সরঞ্জাম সেগুলো অবশ্যই কন্ট্রাক্টরকে সরবরাহ করতে হবে। তাছাড়া মালিক আপনার মালামালগুলো কিনে দেবেন, কিন্তু যে বিষয়গুলো লাগে কি বললাম, পলিথিন, ফুলঝাড়ু, বেলচা, শাবল, হাতুড়ি, তারপর কর্নি, যেই যন্ত্রপাতিগুলো আছে, যেই সরঞ্জামাদি আছে সেগুলো অবশ্যই মিস্ত্রিকে সরবরাহ করতে হবে। তাছাড়া প্রকল্পের যে কাজ চলবে, আপনার বাড়িটি যেখানে হবে তার যে ক্যারিং খরচ সেটা তো আপনি বহন করবেন, ঠিক আছে, কিন্তু যখন আপনার কাছাকাছি থেকে বহন করতে হবে, যেমন 100 ফুট বা 150 ফুটের মাঝামাঝি যেই ক্যারিংগুলো হবে সেগুলো অবশ্যই কন্ট্রাক্টরকে বহন করতে হবে, বা এই জাতীয় বিষয়গুলো আপনারা ক্লিয়ার কাট করে নিতে হবে। নাহলে পরবর্তীতে উনি ক্যারিং খরচ দাবি করতে পারেন আপনার কাছে। আর মানবিক দিক থেকে আসলে যদি আপনি আগে ক্লিয়ার করে না নেন, সেক্ষেত্রে আপনি দেওয়া উচিত। তাছাড়া কোনো কাজে যদি কোনো ত্রুটি দেখা দেয়, সেগুলোকে বহন করবেন। যেমন একটা কাজ যদি একবারের জায়গায় 2বার করা লাগে, একটা কাজ আপনি কলাম ঢালাই দিলেন, শাটারিং খোলার পরে দেখলেন যে কলামে আপনার হানিকম্ব আছে বা আপনার ত্রুটি রয়েছে, সেক্ষেত্রে কলামটি আবার করতে হবে। সেই দায়ভারটা কে বহন করবে, সেটা আপনারা অবশ্যই চুক্তিতে ফিক্সড করে নেবেন এবং অবশ্যই সেটা কন্ট্রাক্টরই বহন করা উচিত। তারপরে আপনার যে বিষয়গুলো লক্ষ্য রাখা যায়, এর মধ্যে হচ্ছে যে কাজের মাঝে দিয়ে গিয়ে রেট বৃদ্ধি করা যাবে না। কাজের রেট ফিক্সডই থাকবে, এই রেটের ভিতরেই কাজ কমপ্লিট করতে হবে। এবং কাজ যদি আসলে নির্দিষ্ট রেটে কমপ্লিট করতে না পারেন, সেক্ষেত্রে কন্ট্রাক্টর থেকে কিছু সিকিউরিটি মানি নেওয়া উচিত, সেই সিকিউরিটির টাকা প্রয়োজনে বাজেয়াপ্ত করা হবে। তাছাড়া আপনার যে প্রয়োজনীয় বিদ্যুৎ বা পানির উৎস সেগুলো কে দিবে, মালিক না কন্ট্রাক্টর, সেই বিষয়গুলো ক্লিয়ার করে নিতে হবে। তারপরে আপনার শাটারিং কে দিবে সেগুলো ঠিক রাখতে হবে, এবং যেই লেবাররা কাজ করবে সেই লেবারদের নিরাপত্তার বিষয়গুলো কে দেখবে, মালিক না কন্ট্রাক্টর, সেটা ঠিক করে নিতে হবে। যেমন কোনো একটা দুর্ঘটনা ঘটলে সেটার দায়ভার কে নেবে, সেগুলো ফিক্সড করে নিতে হবে। তারপরে লেবারদের যেই দিন ডেলি বেসিস যেই মিস্ত্রিগুলো কাজ করবেন কন্ট্রাক্টরের আন্ডারে, ওদের খাবার দাবার, ওদের থাকার ব্যবস্থা বিস্তারিত এগুলো ক্লিয়ার কাট করে নিতে হবে। আসলে আগে ক্লিয়ার না করে নিলে পরবর্তীতে এগুলো দিয়ে দুজনের মধ্যে অসন্তোষ তৈরি হয়, ঠিক আছে। তাছাড়া আপনার কন্ট্রাক্টর যিনি রাজমিস্ত্রি আপনার থেকে কাজ কন্ট্রাক্ট নেবে, উনি যাতে অন্য কাউকে দিয়ে না চলে যান, উনি অবশ্যই উপস্থিত থাকতে হবে। প্রয়োজনে ওনার আন্ডারে কোনো ফোরম্যান উপস্থিত থাকবে, কিন্তু অনুপস্থিত থেকে শুধু মিস্ত্রি দিয়ে কাজ যাতে পরিচালনা না হয় সেই বিষয়গুলো ফিক্সড করে নিতে হবে। তারপরে আপনার যেই নির্দিষ্ট টাইম ফ্রেমে কাজ শেষ করার কথা, ওই নির্দিষ্ট টাইম ফ্রেমে যদি শেষ করতে না পারে তাহলে কি হবে, সেক্ষেত্রে প্রতিদিন বা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওনার কর্তন করা উচিত। নির্দিষ্ট টাইম ফ্রেমে যদি না করে, সেক্ষেত্রে প্রতিদিন 1000 টাকা করে কমবে বা 2000 টাকা করে কমবে, ওনার যে যত টাকা উনি পাবে সেখান থেকে, এরকম একটা ফিক্সড রাখা উচিত, তাহলে কাজের গতি থাকবে।
তাছাড়া ডিজাইনের এবং যেই আইটেমের যেই রেট মানে করা আছে বা ফিক্সড করে দেওয়া হবে, হ্যাঁ, সেই অনুযায়ী যদি কাজ না হয় সেক্ষেত্রে বর্তমান বাজার দর অনুযায়ী বা একটা আলোচনা সাপেক্ষে কন্ট্রাক্টরকে, মিস্ত্রিকে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকতে হবে। এই জাতীয় একটা আসলে পূর্ণাঙ্গ চুক্তিনামা করে কাজ দেওয়া উচিত। তো এবার এই জাতীয় চুক্তিনামার ভিত্তিতে আসলে রেটটা ওঠানামা করবে। যেমন যন্ত্রপাতি মিস্ত্রি দিলে, কন্ট্রাক্টর দিলে একরকম হবে, না দিলে আরেক রকম হবে। তো আমরা একটা অ্যাভারেজ ধারণা নেব আসলে মানে স্ট্যান্ডার্ড একটা রেট কত হওয়া উচিত, সেই ধারণাটা আমরা আজকে নেব। তো প্রথমে চলুন আমাদের লেআউট চার্জ। লেআউট চার্জ হচ্ছে আমাদের প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা হিসাব করি বা 100 স্কোয়ার ফিটের জন্য হিসাব করেন, 1-2 স্কোয়ার ফিটের তো এটা হিসাবে এনে লাভ নেই। মনে করেন 150 ফিট, সেক্ষেত্রে 150 স্কোয়ার ফিট, সেক্ষেত্রে আপনি 200 স্কোয়ার ফিটের টাকা দিতে হবে, এরকম আর কি। বা 1050 স্কোয়ার ফিট, আপনি 1100 স্কোয়ার ফিটের টাকা দিতে হবে, বিষয়টা এরকম। তো প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য সাধারণত 200 থেকে 250 টাকা দিতে হয়। যদি একটু লিখে নিই, 200 থেকে 250 টাকা প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য লেআউটের জন্য দিতে হবে। তারপরে আমাদের মাটি কাটার জন্য, মাটি কাটার খরচ হচ্ছে আমাদের সাধারণত প্রতি সিএফটিতে করা হয়। প্রতি সিএফটির জন্য 5 থেকে 6 টাকা, অর্থাৎ 100 সিএফটির জন্য আমরা 5 থেকে 600 টাকা মাটি কাটার জন্য দিতে পারি, সেটা আমরা স্ট্যান্ডার্ড ধরতে পারি। তাছাড়া মাটি দুর্মুজের জন্য সেম রাখতে পারেন, যে আমাদের প্রতি সিএফটি মাটি দুর্মুজ করার জন্য 4 থেকে 500 টাকার মতো আমরা দিতে পারি। তারপরে আসেন আমাদের ব্রিক সোলিংয়ে। আমাদের 3 ইঞ্চি যে সোলিংটা আছে সেটা আমরা ফ্লোরে করে থাকি, সেক্ষেত্রে আমাদের 250 থেকে 300 টাকা আমরা দিতে পারি প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য, ঠিক আছে। এরপরে আসেন আমাদের বালি বা মাটি ভরাটে, সেক্ষেত্রে আমরা প্রতি সিএফটির জন্য 3 টাকা, অর্থাৎ 100 সিএফটির জন্য আমরা 300 টাকা দিতে পারি। তারপরে আছে আমাদের যেই বিম, কলাম, সিঁড়ি, স্ল্যাব এগুলো ঢালাইয়ে, সেক্ষেত্রে আমরা প্রতি 100 সিএফটির জন্য 12 থেকে 1500 টাকা পর্যন্ত আমরা রেটটা ফিক্সড রাখতে পারি। আমাদের বিম, কলাম, সিঁড়ি এবং বেস ঢালাই, এই ঢালাইগুলোর ক্ষেত্রে আমাদের 12 থেকে 1500 টাকা আমরা মিস্ত্রিকে স্ট্যান্ডার্ড হিসেবে দিতে পারি। কম বেশি আসলে এলাকা ভেদে হতে পারে, মিস্ত্রির কোয়ালিটি অনুযায়ী হতে পারে, বা আপনি যে চুক্তিনামাগুলোতে যে ছাড় যে দিয়েছেন সে দিক দিয়েও রেটটা একটু কম বেশি করতে পারেন। ছাড় ডালাই আসেন আমাদের যে গুরুত্বপূর্ণ অংশ। ছাড় ডালাই আমাদের সাধারণত প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য 2000 থেকে 2200 টাকা পর্যন্ত আমরা দিতে পারি। প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য 2000 থেকে 2200 টাকা আমরা ধরতে পারি, ঠিক আছে। তারপরে আমাদের 10 ইঞ্চি গাঁথনি যদি আসেন, 10 ইঞ্চি গাঁথনিতে আমাদের 1000 থেকে 1100 এরকম আমরা ধরতে পারি প্রতি স্কোয়ার ফিটের জন্য। 1000 যদি আমরা লিখি, 5 ইঞ্চি গাঁথনির জন্য আমরা রাখতে পারি আমাদের প্রতি স্কোয়ার ফিটে 700 থেকে 800 এরকম, বা আমরা 750 টাকা লিখতে পারি। এবার আসেন আমাদের লিনটেল ঢালাই। লিনটেলে আমরা প্রতি 100 সিএফটি বা রানিং ফিট ধরতে পারেন, সেক্ষেত্রে আমরা 13 থেকে 1400 টাকা, যেহেতু লিনটেলে আমাদের রড সহ বাঁধতে হয়, চুরি সহ বাঁধতে হয়, সেক্ষেত্রে 1300 থেকে 1400 টাকা আপনি দিতে পারেন প্রতি রানিং ফিটের জন্য। তারপর আসেন আমাদের রেলিং বা ড্রপ ওয়াল, সানশেড, জলছাদ, এগুলোর ক্ষেত্রে আমরা প্রতি 100 সিএফটির জন্য 2 থেকে 2500 টাকা পর্যন্ত দিতে পারি, সেক্ষেত্রে আমি 2400 টাকা লিখলাম। তাছাড়া চৌকাট ফিটিংয়ের ক্ষেত্রে আপনি গ্রুপ কাটা সহ প্রতি পিস 200 বা 220 এরকম দিতে পারেন, 220 টাকা। তারপরে জানালার যে গ্রুপ ফিটিং আছে, জানালার গ্রুপ ফিটিংয়ে প্রতি 100 সিএফটির জন্য আপনি প্রায় 1000 টাকার মতো দিতে পারেন, 1000 টাকা দিতে পারেন। এবার আসেন আমাদের প্লাস্টারে। আমাদের সিলিং প্লাস্টারে আমাদের চিপিং সহ, অর্থাৎ সিলিং প্লাস্টার করার আগে যে খোদাই করে নিতে হয় সেটা সহ আপনি প্রতি 100 স্কোয়ার ফিটে 7 থেকে 800 টাকা দিতে পারেন। আমরা 750 টাকা যদি ধরি, অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে 60 টাকা, 7.5 টাকার মতো পড়বে আমাদের, ঠিক আছে। তো এবার আসেন আমাদের দেয়াল প্লাস্টারের ক্ষেত্রে। দেয়াল প্লাস্টারে আমাদের প্রতি স্কোয়ার ফিটে 5 থেকে 6 টাকা, অর্থাৎ 100 স্কোয়ার ফিটে আমরা 550 বা 600 টাকা ধরতে পারি। এবার আসেন আমাদের স্কার্টিংয়ে। আমাদের স্কার্টিং প্রতি স্কোয়ার ফিটে 40 থেকে 50 বা আরেকটু বেশি হয়, আমরা যদি স্কার্টিংটা একটু বেশি হাইটে করি, সেক্ষেত্রে আমাদের 80 থেকে 100 টাকা পর্যন্ত আমরা ধরতে পারি। স্কার্টিং প্রতি স্কোয়ার ফিটে আমরা 80 টাকা ধরলাম।
এবার আসেন কলাপসিবল গেট ফিটিংয়ে। কলাপসিবল গেট আমাদের প্রতি পিসের জন্য আমরা 800 থেকে 1000 টাকা ধরতে পারি, ঠিক আছে, দিতে পারি। মেইন গেট ফিটিংটা আবার পিস হিসাবে হবে না, সেটা হবে স্কোয়ার ফিট হিসাবে। মেইন গেটে আমরা প্রতি স্কোয়ার ফিটে 1000 থেকে 1200 টাকা দিলে আমাদের স্ট্যান্ডার্ড মানটা থাকে। এবার আসেন আমাদের শাটারিং সেন্টারিংয়ে। শাটারিং সেন্টারিংয়ের কাজে আমাদের গড়ে প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য 13 থেকে 1400 টাকা আমরা দিতে পারি, আমরা 1350 যদি লিখি। এবার আসেন আমাদের রড কাটা, বান্ডিল খোলা, রড বাঁধা, ফেব্রিকেশন করা, এগুলো আমরা প্রতি টন হিসাবে আমরা 1500 থেকে 1600 টাকা দিতে পারি প্রতি টনের জন্য, অর্থাৎ প্রতি কেজিতে আমাদের 1.5 টাকার মতো পড়তেছে আর কি। প্রতি 1 কেজি রড সাইজ করার জন্য আমাদের 1.5 টাকার মতো করে দিতে হচ্ছে। ফ্যানের হুক আমাদের প্রতি পিস হিসাবে আমরা দিব। ফ্যানের হুক আমরা প্রতি পিস 30 থেকে 35 টাকা এরকম দিতে পারি আমরা, 30 টাকা যদি ধরি প্রতি পিসের জন্য, হ্যাঁ। এবার আসেন আমাদের খোয়া চালার জন্য। আমাদের খোয়াটা চালিয়ে নিতে হয় ব্যবহার করার পূর্বে এবং সাথে ধুয়ে নিতে হয়। খোয়া চালা এবং ধোয়ার জন্য আমরা প্রতি 100 সিফটের জন্য 4 থেকে 500 টাকা দিতে পারি, সেক্ষেত্রে আমরা 450 যদি লিখি। এবং বালু চালা এবং ধোয়ার ক্ষেত্রে আমরা সেম বালুও চেলে নিতে হয়, ধুয়ে নিতে হয় কাজ করার পূর্বে। বালুতে বিভিন্ন ধরনের অপদ্রব্য থাকে, সেগুলো ধুয়ে নিতে হয়, সেক্ষেত্রে আমরা 250 থেকে 300 টাকা, 280 টাকা আমরা ধরে নিই যে দিতে হবে। তো দর্শক, এই ছিল আমাদের কনস্ট্রাকশন কাজ যখন আমরা ডেলি বেসিস করাবো, হ্যাঁ, তখন আমরা এই রেটে অ্যাভারেজ একটা দিতে পারি। তাছাড়া আপনারা যারা ফুল কন্ট্রাক্টে দিয়ে দেন, আসলে সেটাই বেটার, মূলত ফুল কন্ট্রাক্টে দিয়ে দেওয়াটা। ফুল কন্ট্রাক্টে দিলে আমরা সাধারণত 200 থেকে 220, 240, 250 পর্যন্ত যাই ডিজাইন অনুযায়ী। তাছাড়া লোকাল কাজ বা সিম্পল কাজের ক্ষেত্রে 180তেও নেওয়া যায়, বা একসাথে বেশি কাজ হবে তখন 180তেও নেওয়া যায়। তো কন্ট্রাক্ট ফুল দিয়ে দিলেও পারেন, সে হিসাবে ছাদের মাপ হিসাবে আপনার হবে স্কোয়ার ফিটটা হিসাবে প্রতি স্কোয়ার ফিট 200 টাকা স্ট্যান্ডার্ড ধরতে পারেন। তো এইভাবে দর্শক আপনারা চাইলে আপনাদের কাজগুলো মিস্ত্রিদের বা কন্ট্রাক্টর দিয়ে করাতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের বিষয়গুলো। আর কোনো বিষয় যদি জানার থাকে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।